যখন আমরা কাউকে ভালোবাসি তখন আমরা শুধু তাকে নিয়েই ভাবি। যখন আমাদের মন থেকে কাউকে খুব করে পছন্দ হয় আমরা শুধু তাকে নিয়েই ভাবি। তাকে এক পলক দেখার জন্য দীর্ঘ অপেক্ষা করি। তার সাথে একটু কথা বলার জন্য ফোনের দিকে চেয়ে থাকি বারবার। একটা সময় আমাদের সেই অগোছালো মনটা একটি মায়ায় আটকে যায়। তখন আমরা হয়তো বুঝি ভালোবাসা কি। এই ভালোবাসার পিছনে একটা ছেলের অব্যক্ত কিছু পরিস্থিতি থাকে, যেটা অপর পাশে থাকা প্রায় মানুষই অজুহাত ভাবে। তারা কোনো কিছুতেই বুঝতে নারাজ। হয়তো এটাই তাদের দীর্ঘতম ভালোবাসার বহিঃপ্রকাশ। পরিস্থিতি এমন একটা জিনিস যেটি জীবন আর বাস্তবতা সম্পর্কে বুঝিয়ে দেয় কার জায়গা কোথায়। শত চেষ্টা আর ইচ্ছে থাকার পরেও কিছু মানুষ হেরে যায় তার পরিস্থিতির কাছে। এখন হয়তো এটা মাথায় আসতে পারে, এতই যখন বাস্তবতা পরিস্থিতির কথা বলছি, এটা একটা মানুষকে ভালোবাসার আগে, তার মন ভাঙার আগে কোথায় ছিল। হ্যাঁ, কোনো কিছু আমাদের সাথে ঘটে না যাওয়া পর্যন্ত আমরা সেটা বুঝি না। এই শহরে ভালো থাকে তারা, মন নিয়ে খেলতে পারে যারা। বাস্তবতার কোনো স্থান বর্তমান পরিস্থিতিতে কোথাও নাই। পরিস্থিতির ক্ষেত্রে পড়ে একটা ছেলের অপর পাশের মানুষটার থেকে অনেক কিছুই শুনতে হয়, যেটির উত্তর শুধুমাত্র চোখের জলে। শুনতে হয় জীবন নষ্ট করার আমৃত্যু দীর্ঘশ্বাস। ভাগ্য সবার ক্ষেত্রে এক হয় না। কারো কারো ভাগ্য প্রিয়জন বা তার ভালোবাসায় থাকে না, থাকে বাস্তবতার নির্মম পরিহাস। যে ছেলেটা খুব করে চেয়েছিল সবসময় তার পাশে থাকবে, সেই ছেলেটা আজ নীরবে চোখের জল ফেলে। কারণটা বাস্তবতা। আমাদের সমাজে এমন অনেক ছেলে আছে যাদের ভালোবাসা অপর পাশের মানুষটার আমৃত্যু দীর্ঘশ্বাসে পরিণত। খুব করে ভালোবাসার পরেও তাকে কোনো কিছু বোঝাতে না পারাটাই ব্যর্থতা, যেটি একটি ছেলের জীবনে আমৃত্যু দীর্ঘশ্বাস। বাস্তব চরিত্রের কাছে বারবার হেরে যাওয়া আমি, যাকে কোনো গল্পেই মানায় না। অপর পাশের মানুষটা কখনো জানবে না কতটা তীব্র আকাঙ্ক্ষা নিয়ে দূরে সরে আসা। সে হয়তো কখনো বুঝবে না কতটা আকুলতা নিয়ে মাঝপথে নিজেকে থামিয়ে রাখা। সে হয়তো কখনো অনুভব করবে না কতটা শব্দহীনভাবে নিজেকে তিলে তিলে নিঃশেষ করা। একটা ছেলের কাছে শুধুমাত্র আমৃত্যুই দীর্ঘশ্বাস। এটাই হয়তো বাস্তবতা।